একটি ছোট্ট ছেলে হঠাৎ একদিন জঙ্গলের রাস্তা দিয়ে হাঁটতেছিল। হঠাৎ করে সেই ছেলেটি একটি তোতা পাখির বাসা দেখতে পায়। তারপর ছেলেটি বাসার কাছে যায়। বাসার কাছে যাওয়ার পর তোতা পাখির বাসাতে একটি সোনালী রঙের ডিম দেখতে পায়। তারপর ছেলেটি সেই ডিমটিকে নিয়ে বাড়িতে চলে আসে। বাড়িতে আসার পর খ্যার দিয়ে একটা বাসা বানিয়ে সেই বাসাতে ডিমটি রেখে দেয়। এভাবেই বেশ কিছুদিন চলে যায়। একদিন হঠাৎ করে সেই ডিমটি ফেটে একটি সোনালী রঙের ফুটফুটে বাচ্চা বের হয়। সেই বাচ্চাটাকে ছেলেটি প্রতিদিন দুধ খাওয়ায়, কলা খাওয়ায়। এভাবে বেশ কিছুদিন খাওয়ানোর পর বাচ্চাটি অনেক বড় হয়ে ওঠে। ছেলেটি বাচ্চাটিকে নিয়ে অনেক সুখে দিন কাটায়। কিন্তু এই ভালো ছেলেটির জন্য এখনো এই ভিডিওতে কেউ লাইক করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি।